আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যাল রিভিউ বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি টেবিল ফ্যানটির চার্জার টেবিল ফ্যান। এই ফ্যানটিতে সমস্যা হয়েছে আমরা এই ব্যাটারির সমস্যা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করব। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে ঢাকা থেকে এই ব্যাটারিটি নিয়ে এসেছি। এই কোম্পানির ব্যাটারি, এই ব্যাটারিটি অনেক ভালো মোটামুটি। এর আগেও আমি আরেকটি আমার এই টেবিল ফ্যানে লাগিয়েছিলাম, খুব ভালো সার্ভিস দিয়েছে। তো অরিজিনাল ব্যাটারিটি আমাদের কাছে নাই। তো এই ব্যাটারিটি হলো 7.25 ভোল্ট, 10 থেকে 0.45 ভোল্ট পর্যন্ত। দেখেন এই যে লেখা আছে 7.45 পর্যন্ত। আর এই যে এখানে সবই লেখা আছে। আমরা এটি এখন এই পাওয়ার কানেকশন করেছি, আমরা এটি চালাবো। দেখেন তো ব্যাটারি যেটি ভালো পড়ে যায় সেটি কিন্তু ভালোই টিকে মোটামুটি। এটি মোটামুটি প্রায় 4 বছরের মতন টিকেছে। এই অরিজিনাল যে ব্যাটারিটা ছিল, আমরা সেই অরিজিনাল ব্যাটারিটি পেয়েছি, ঢাকা থেকে এনেছি। দেখেন আমরা এখন এটি লাগাবো, লাগিয়ে আমরা চালাবো। দেখেন আপনারা, আমরা এটি এখন লাগিয়ে টেস্ট করে দেখব যে আমাদের ব্যাটারি ঠিক আছে কিনা। আর এটি অবশ্যই আমাদের সকলেই জানা উচিত। অনেকেই জানেন যে ব্যাটারি, নতুন ব্যাটারি আনার পরে এটি না চালিয়ে, ফ্যানটি না চালিয়ে আমাদেরকে কমপক্ষে 8 ঘন্টা একটানা চার্জ দিতে হবে। চার্জ দেওয়ার পরে আমাদেরকে এই ব্যাটারিটি চালাইতে হবে। একটানা 8 ঘন্টা চার্জ দিতে হবে, তাহলে ব্যাটারির ক্যাপাসিটি এবং ব্যাটারিটি ভালো থাকবে এবং ব্যাটারির কোনো ক্ষতি হবে না। তাই প্রাথমিক অবস্থায় আমাদের 8 ঘন্টা চার্জ দিয়ে পরে এটিকে চালানো উচিত। আমরা এখন এটি চালাবো। দেখেন।